welcome to my another vlog. Right now আসছি বাবুবাজার ব্রিজ। ওখানে হয়তো বা বুঝতেই পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি 1 day tour মাদারীপুর। সো নতুন বাইক নিয়ে মাদারীপুর যাচ্ছি। ওইখানে একটা অনুষ্ঠান আছে, আমার নানু বাড়ি মাদারীপুর। তো মাদারীপুর যাচ্ছি। তো সবাই সাথেই থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি বেশি করে লাইক শেয়ার করতে ভুলবেন না। ওইটা হইলো বাবুবাজার ব্রিজ আর পাশে সদরঘাট। এই যে সদরঘাট। আমরা এখন যাচ্ছি মাওয়া, দেন ওখান থেকে ফেরিতে উঠবো। দেন ফেরি থেকে যাওয়ার জন্য 20-25 মিনিট লাগবে আর ফেরিতে 1 ঘন্টা লাগবে। তো চলেন যাওয়া যাক, দেখি কি হয়। বাই বাই, টাটা। মাওয়ার এই রাস্তাটা এখনো ঠিক করে নাই। মাওয়ার এই রাস্তাটা ঠিক হইলে একদম পারফেক্ট, কোনো জ্যাম জট লাগবে না। তো ভিউয়ার্স, আমার অডিও মেবি একটু খারাপ হইতে পারে, একটু ম্যানেজ করে নিন প্লিজ। আর অবশ্যই কমেন্টে জানাবেন। Raising your weapon, every word you speak dripping with venom. You're playing with fire, preparing for war. I'm ready to settle the score. You're sounding the alarm while I'm trying to remain in the calm before the storm. আমরা মাওয়ার কাছাকাছি চলে এসেছি। তো আরেকটু পরেই ফেরিতে উঠবো। পিছনে যে টোলটা দেখলেন ওটা হলো পদ্মা সেতুর টোল। অনেক কল্পনার পরেও এই পদ্মা সেতুটি হচ্ছে, তাও বাংলাদেশের টাকা দিয়ে। তো সবাই সাথেই থাকুন, দেখা হচ্ছে ফেরি। You're tossing grenades while I'm trying to settle and disengage. You're playing with fire, preparing for war. I'm ready to settle the score. You're sounding the alarm while I'm trying to remain in the calm before the storm. তো একটু পরে আমাদের ফেরিটা ছেড়ে দিবে। সো বেশি কথা বলতে পারবো না। সো সাথেই থাকুন, ভিডিওটা এনজয় করতে থাকুন। বাইক নিয়ে আজ একটা ট্যুরে যাচ্ছি, কেমন লাগতেছে? না, ফার্স্ট টাইম ট্যুরে যাচ্ছি
তোমাদের আমরা যাচ্ছি মাদারীপুর যাচ্ছি আমার নানি বাড়ি। আজকে চলে আসবো আমরা, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো ফেরিঘাট। সো এইটা মেবি কাউরাকান্দি ফেরিঘাট। ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি ভালো লাগছে কি ভালো লাগছে না তাও কমেন্টে জানাবেন। সো সাথেই থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। Ready to die on the hill that you built out of lies and deception. Raising your weapon. Every word you speak dripping with venom. You're playing with fire, preparing for war. I'm ready to settle the score. You're sounding the alarm while I'm trying to remain in the calm before the storm. তোমরা কি স্কুলে পড়ো? কোন স্কুলে? সবাই টাটা। I don't wanna fight, 'cause I don't like the way it feels. Those cutting words that never heal. Behind the barricade, you're tossing grenades while I'm trying. এই সেই রস খাওয়ার জন্য আমরা আসছি। টান টানা, এটা কি খেজুরের রস? তো আর হেলাল এই রস খাওয়ার জন্য আসছি মাদারীপুর, আর রস খাওয়ার জন্য না আসছি একটা দাওয়াতের জন্য। তো রস খাই গেলাম, থ্যাংক ইউ মাই ব্রাদার আসাদু। To settle and disengage. You're playing with fire. আমরা চলে আসলাম মাদারীপুরের কাছাকাছি। তো এটা একটা নদী। Preparing for war. I'm ready to settle the score. You're sounding the alarm while I'm trying to remain in the calm before the storm. আর গ্রামের দৃশ্য নিব না, এটা কি হতে পারে? ওই যে আমাদের ভাই তোলা নিয়ে ব্যস্ত। তো মামা তো বোন বলতে চাও? কি খাও? তোমার নাম কি? আব্দুল্লাহ। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো। লাঞ্চ করার পরে একটু আড্ডা দিব, ঘোরাঘুরি করবো মাদারীপুরে। সো সাথে বলো বাঁচাও সুজি দাও, বাঁচাও সুজি দাও। আমরা এখন মাদারীপুর থেকে রওনা দিচ্ছি। তো বাকি কথা পরে হবে। তো সবাই সাথেই থাকুন আর বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখন আজকে এখানে আমাদের RRJদের মানে আমাদের টিমের চান্স শো হয়েছিল গত বছর, মাউন্টেন ভিউর চান্স শো, ওই যে সেলফি টাওয়ার
তো এখানে সবাই আসছিল, সেতু ভাইয়া সবাই আসছিল। এটার নাম হইলো পুলপার, মেবি পুলপার না, পুলপার। তো বাকি কথা পরে হবে। সবাই ভালোই থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। টাটা, টেক You're standing your ground, ready to die on the hill. আমার তো তারাই তো ওরা কি করতে আছে না করতে আছে। ওই মুরগি মুরগি মেরাল কি অবস্থা সবার। আমি চলে আসলাম আবার। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ওরা এই পর্যন্ত আমাদের আগে দিতে আসলো। সবাইকে বাই বাই, টাটা দিয়ে দাও। টাটা টাটা টাটা, আল্লাহ হাফেজ। তো এখন ঢাকায় ব্যাক করতেছি। সবাই দোয়া করবেন যেন সেফলি ঢাকায় যেতে পারি। ক্যামেরায় বেশিক্ষণ চার্জ নাই। সবাই ভালো থাকবেন। কতক্ষণ কন্টিনিউ করতে পারি বলা যাচ্ছে না। তো সবাই সাথে থাকুন। বাই বাই, টাটা, টেক কেয়ার, হ্যাভ ফান। ওরা অনেক দূর আসছে আগাই যাওয়ার জন্য। বাই বাই, টাটা। একটা টাটা দিয়ে দাও। টাটা টাটা, আল্লাহ হাফেজ। না তো গাইস, ঢাকায় যাওয়ার পথে বৃষ্টি হচ্ছে। তেমন বৃষ্টি না, বাট বৃষ্টি হচ্ছে মোটামুটি ভালোই, খারাপ না। আচ্ছা, এই মাওয়াজাম কোন রোডে? হাই রে, I'm trying to settle and disengage. You're playing with fire, preparing for war. Already. জায়গাটা দেখে মনে হইতে পারে 300 ফিট, অ্যাকচুয়ালি এটা 300 ফিট না, এটা হচ্ছে মাদারীপুরেরই একটা রাস্তা। মাদারীপুর, গুড বাই মাদারীপুর। মাদারীপুরে এসেছি আর মিষ্টি খাবো না, এটা তো হতেই পারে না। I'm trying to remain in the calm before the storm. ঢাকায় এসে পড়লাম। এখন যাচ্ছি বনানীর চারটা দিয়ে যাবো বাসায়। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।